হাই ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি চিকেনের একটা একদম নতুন রেসিপি নিয়ে, সেটা হলো লেমন চিকেন। এর আগেও আমি আমার চ্যানেলে চিকেনের অন্যান্য রেসিপিও আপলোড করেছিলাম, কিন্তু আজকে আমি দেখাচ্ছি একদম নতুন এবং ঘরোয়া একটা রান্না, সেটা হলো লেমন চিকেন। এই লেমন চিকেন বানাতে গেলে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, এই লেমন চিকেন বানাতে গেলে প্রথমেই আমার লাগছে, আমি নিয়েছি 1 কেজি মতো চিকেন। এই চিকেনটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করেছিলাম। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি 3টে আলু, যেভাবে মাংসের আলু কাটে দেখুন ঠিক সেইভাবেই আমি আলুটা কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এটা কিন্তু এমনি পাতিলেবু দিলে হবে না, গন্ধরাজ লেবুই দিতে হবে। আর নিয়েছি 3টে মতো তেজপাতা, আর 5টা কাঁচা লঙ্কা, আর 6টা মতো এলাচ। আর লাগছে আমার গন্ধরাজ লেবুর পাতা, আমি 10টা মতো গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। এটাও কিন্তু এমনি পাতিলেবুর পাতা দিলে হবে না। নিয়েছি 14 কোয়া মতো রসুন বাটা, আর নিয়েছি 1 ইঞ্চ মতো আদা বাটা। আমি নিয়েছি 1 কেজি চিকেন, তাতে আমি দিয়েছি 200 গ্রাম টক দই, 1/2 চামচ লঙ্কার গুঁড়ো, 1/2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ চিনি, 1 চামচ সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি কিন্তু 2 থেকে 3 ঘন্টা মতো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, নইলে কিন্তু মাংসটা নরম হবে না। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াতে তেল দিলাম। এবার আমি তেলের মধ্যে 1 চা চামচ ঘি দিচ্ছি। এবার আমি 3টে তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি 3টে আলু নিয়েছিলাম, আপনারা যে যেমন আলু খান সেরকম আলু দেবেন। এই সময় আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি, আবার আমি পরে দেবো তেজপাতাগুলো। এবার আমি আলুটা কিছুক্ষণ ভেজে নেব। আলুটা আমার লাল লাল মতো হয়ে এসছে, আমি 5 মিনিট মতো আলুটা ভাজলাম। এবার আমি এর মধ্যে একদম সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, 1/2 চা চামচের থেকেও কম। আলু ভাজা হয়ে এসছে, তাই এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আমি ওই তেলেই 6টা এলাচ দিলাম। এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। একটু নাড়াচাড়া করার পর এবার আমি তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণ। যে কোনো রান্না খুব কম উপকরণে দেখতে আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই ছোট্ট চ্যানেলটিকে একটু বড় করতে সাহায্য করবেন। আমি এর মধ্যে 1.5 চামচ রসুন বাটা দিলাম, মানে 14 কোয়া মতো রসুন নিয়েছিলাম আমি। এবার একটু নাড়াচাড়া করব। আমি 1 মিনিট মতো নাড়ার পর এবার আমি এর মধ্যে 1 ইঞ্চ মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি এই দুটোকে একসঙ্গে কষাবো। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আমি উপকরণেই সময় বলেছিলাম যেটা আমি কি মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম, তাই এখন আর আমি বলছি না। আর আমি একসাথে কষাতে থাকবো, আমাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। এই সময় কিন্তু আমি গ্যাসটা হাই ফ্লেমে দিয়েই কষাচ্ছি। এবার আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। আর দিলাম একটা গন্ধরাজ লেবুর রস। আমি কিন্তু একটা বড় সাইজের গন্ধরাজ লেবু নিয়েছিলাম, তার হাফ আমি দিলাম, আর অর্ধেক আমি পরে দেব। আর দিলাম 5টা মতো গন্ধরাজ লেবুর পাতা, আরও 5টা আমি বাকি পরে দেব। মানে লেবু আর লেবুর পাতাটা আমি অর্ধেক অর্ধেক করে দিলাম, যা আমি পরিমাণে দেখিয়েছিলাম। এবার আমি একসাথে কষাবো।
আমাকে প্রায় 15 থেকে 20 মিনিট এইভাবেই কষাতে হবে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সঙ্গে দিলাম ভাজা আলু আর তেজপাতা। এইভাবে 20 মিনিট মতো আমি কষালাম। এবার আমি এর মধ্যে 1 চা চামচ নুন দিলাম। নুনটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এবার আমি এর মধ্যে 2 কাপ মতো জল দিলাম। লেমন চিকেনে কিন্তু খুব বেশি জল দিতে নেই, কারণ এটা একটু গ্রেভি কমই রাখতে হয়, তাহলে লেবুর ফ্লেভারটা আরও ভালো পাওয়া যায়। বেশি ঝোল করলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমার চিকেনটা ফুটে উঠেছে। আর জল দেওয়ার পর কিন্তু যে কোনো রান্নায় গ্যাসটা হাই ফ্লেমে দিতে হয়। এবার আমি একটা থালা চাপা দিচ্ছি। 30 মিনিট পর আমি থালাটা খুললাম, আর আমার মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। তাই আমি এবার এর মধ্যে যে অর্ধেক গন্ধরাজ লেবু ছিল, সেই অর্ধেক গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 4টে গন্ধরাজ লেবুর পাতা। আমি প্রথমেও দিয়েছিলাম এই গন্ধরাজ লেবুর পাতা, আবার শেষে দিলাম, কারণ এই যে শেষে নামানোর আগে আমি এই গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুটা দিলাম, এতেই কিন্তু মাংসের ফ্লেভারটা আসবে, লেবুর একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এই নামানোর আগে, তাই এটা আমাকে দিতেই হবে। আর কিছুক্ষণ আমার বাকি রয়েছে, জলটা আর একটু মরলেই আমি এটা নামিয়ে নেব। আর যে কোনো রান্নাকে খুব কম উপকরণে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বাড়িতে এই প্রসেসে লেমন চিকেন করুন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। এছাড়াও আপনারা ইউটিউবে এইরকম লেমন চিকেনের রেসিপি আরও অনেক পাবেন, কিন্তু আমরা যে কোনো রান্নায় খুব কম উপকরণে আর খুব সহজ উপায় দেখ। আমি 2 মিনিট মতো এইভাবে হাই ফ্লেমে রাখার পর এবার আমি নামিয়ে নিচ্ছি, কারণ আমার লেমন চিকেন একদম কমপ্লিট। আপনারাও বাড়িতে এভাবে করুন, আর কেমন হলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।